সুন্দরভাবে আবার অ্যাক্সিডেন্ট করলো, বাট তেমন কিছু হয় নাই। ফুয়েল নিতে আসলাম, লিটার প্রতি 132 টাকায় হাতে গিয়ে খাওয়াবো। আমি ওখান থেকে 2টা নিবো আর কি, 2টা লাগবে আমার, 2 থেকে 3টা লাগবে, বেশি না। ওখান থেকে আমার থেকে আছে, লোড আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু আগে বের হয়েছি আমরা সবাই, আমাদের প্ল্যান ছিল 9টায় বের হব, কিন্তু বের হতে হতে অলমোস্ট 10টা 11টা বেজে গেছে। এই যে আমরা 8 জন 4টা বাইকে, তো আমরা যাচ্ছি হচ্ছে কাপ্তাই। আমাদের সাথে আরও কিছু ফ্রেন্ড সার্কেল ছিল, ওরা আসলে এই ট্যুরের আগে সবসময় যাবে, কিন্তু ট্যুরের সময় আর ওদেরকে পাওয়া যায় না আর কি। এই অমানিকতা অমানবিক আরে তো জিবাটকে অনামিক অনামিক অনা অমানবিকতা। যাও যাও, বের হতে লেট হয়েছে, এই জন্য আসলে রাস্তা আসলে জ্যাম পাচ্ছি অনেক। একটু আগে বের হলে আর ভালো হতো। কটা বেরোতে লেট করছো সবাই, আমি কি করবো? খুব কষ্ট যে বলো, শোনা গো আমার পোলাবেন ঘুমায়, আমার কি দোষ? যাও যাও, আর বাইরে আমি পিছনে আছি, আসো। One eternity later. ওকে, এখন আছি কাপ্তাই শহরে যতটুকু সম্ভব। কি সমস্যা? হ্যাঁ, তোমার টাইট দিছো? না ব্রেক ঠিক আছে আমারটা। হ্যাঁ, তোমার ইনস্ট্যান্ট পিক আপটা কম, সেটা আমি জানি, হয় না এই জন্য মানে একসাথে থাকতে পারতেছি না। আমরা এখানে কিছুক্ষণ স্টে করবো। A few moments later. জিরান ভাই ভাগ্যবশত আজকে ট্যুরে আসতে পারছে, তার খুব ইচ্ছা ছিল আজকে ট্যুরে আসার। ও আসলে জানতো না ট্যুরের প্ল্যানটা। আবার কি গালাগালি কেন করছো? ছড়ে ভাই, টানো। One eternity later. তো আমরা চলে আসছি লাঞ্চ করতে। প্রায় 100 কিলো রাইড দিছি। এই যে পিলিয়ন ছিল আমার সাথে, ও আসো আসো আসো, আর্লি
লাঞ্চ করার পর একদম শরীর ছেড়ে দিছে, খুব টায়ার্ড লাগতেছে। আর লাঞ্চ করা হয়েছে অনেক বেশি অতিরিক্ত। সবার সামনে আছে বাবু, এরপর হচ্ছে আরিফ ভাই, এরপর হচ্ছে আমার সামনে সন্ত। ওরা সামনে চলে গেছে, বাট আমাদের মেন যেখান থেকে যাবো সেটা হচ্ছে এখানে। এটা তো শুনছি রাঙ্গামাটিতে বেরোবে। পাহাড়ি রাস্তা, পিলিয়ন নিয়ে আসলে রাইড করা অনেক টাফ, কিন্তু আমার ফ্রেন্ড বডি বিল্ডার বাইক চালাতে পারে না বলে আজকে অনেক কষ্ট করতে হচ্ছে। চালাবি? চালাবি ধরো, চালা পরে কেন, এখন চালা। পাহাড়ি রাস্তা, আমরা 3 গিয়ারে গাড়ি চালাচ্ছি, আঁকা বাঁকা একদম উঁচু নিচু রাস্তাগুলো, খুবই রিস্কি। আর সাথে পিলিয়ন আছে, তা খুব সাবধানতার সাথে বাইক রাইড করতে হচ্ছে, খুবই রিস্কি আসলে। সুন্দর ক্রস করছে আমাকে, আসলে ভয় লাগতেছে, ভয় লাগতেছে, ভয় ভয় রাইড করতেছি, বাট খুব সেফলি সাবধানে রাইড করতেছি, কারণ একটু উনিশ বিশ হলে এখানে অনেক ঝামেলা হয়ে যাবে। ও ও সন্তু ভাই পড়ে গেছে, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। ব্যথা হয়েছো? আরে আমি নিজে ভয় ভয় চালাচ্ছি, খুবই সাবধানে ভাই, তুমি সাবধানে চালাও। হ্যাঁ তোমরা তো সবগুলাই রাইডার। আরে ভাই পিছের চাকাটা টানি ঢুকাই দিয়েছে ভাই, সামনের চাকা পার গেছে তো। আচ্ছা তুমি কি ব্যথা পাইছো? এই তুমি কি ব্যথা পাইছো? না না পাইলে পাইছে একটু ব্যথা পাইতে পারে। কই কিচ্ছু ব্যথা ভাই, দেখ তুমি ব্যথা পাইছো, তুমি কিছু বলতেছো না। ওর ভিতরে এক প্যান্ট খুলো তো। না না পাইলে এখানে আমি পাইছি, হাঁটুতে যে লাগছে। ওই যে আরেকটা চলে গেছে দেখি। বান্দরবনের মতো পুরো ওফ শিট, ভাই ভাই এই হাঁটুর অবস্থা দেখে, এই হালকা হালকা, এই হচ্ছে ইয়া। আর তেমন কিছু হয় না। পাহাড়ি রাস্তাগুলো বিপজ্জনক, যে বালুগুলা, এই বালুগুলোর জন্য সন্তোষ একটা অ্যাক্সিডেন্ট করছিল, যাক তেমন কিছু হয় না ওর। এখন আবার আমরা রওনা দিচ্ছি একটু রেস্ট নিয়ে। খুবই ডেঞ্জারাস, আমার লাইফে ফার্স্ট আমি বাইক রাইড করতেছি পাহাড়ি রাস্তায়, এখনও করে নিয়ে, বাট আমি আসছি আমরা ট্যুরে প্রিয়ন হিসেবে আসছি, কিন্তু কখনো বাইক রাইড করা হয় নাই। ওয়াও অ্যামাজিং ভিউ, কি যে সুন্দর ভিউ দেখছেন পাহাড়ের উপরে, আমরা অনেক উপরে পাহাড়ের। আমরা অনেক উপরে। পাহাড়ি রাস্তায় পাহাড়ি বাজার বসছে। হ্যাঁ, তো হিরো ভাই সব নিচ্ছে। আগের রাস্তা খাবো না, না পেঁপে হচ্ছে 60 টাকা কেজি, সন্ত ভাই নিচ্ছে, খাবে কারণ ওর এনার্জি নাই। আর যে আমরা এখন আখের রস খাবো, আমাদের অবস্থা পুরো খারাপ। প্রায় 200 কিলো রাইড করছি, মস্কারি করো। 200 কিলো। আচ্ছা খাও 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 খাও, না না খাও ভাইয়া, একদম মার, বেশি মারিস না। আর এগুলো নাকি 1000 টাকা কেজি গোল্ডেন। আমি খাবো না, আমি চিনিও না। এই রামবুতাম 2000 টাকা দিলে এখন সিজনের জন্য একটু দাম কম পাইতেছে না। গ্রামীণ না, তোমারটা জিরো না। বন্ধু ভাই ক্যামেরার সামনেটা বাইট মারো।
না খাও খাও ক্যামেরার সামনে বাইট মারো একটা আমরা এখন যাচ্ছি রাঙ্গামাটি পলয় পার্ক। এখানে গিয়ে আমরা রেস্ট নিব একটু। A few moments later. চলে আসলাম রাঙ্গামাটি পলয় পার্ক। কাউন্টার চটপটি ফুচকা কর্নার, অনেক জোস, কুমড়ার মতো, মিষ্টি কুমড়ার মতো ইয়াটা। এই জোস তো ভিউটা সর। রাঙ্গামাটি পলয় পার্ক, যে ভাই ব্রাদার্স। আমরা এখন পলয় পার্ক থেকে চলে যাচ্ছি। আকাশে অনেক মেঘ, বৃষ্টি যে কোনো সময় বৃষ্টি চলে আসবে, অলরেডি চলে আসছে অল্প অল্প। তো এখন আমরা চলে যাবো। আচ্ছা থাক, ব্যাগে থাক। পলয় পার্ক থেকে বিদায় নিচ্ছে যে ঝুলন্ত ব্রিজ। তো এখানে শেষ আজকের মতো, বৃষ্টির জন্য এখানে শেষ। সময় বিস্ত সেটাই বলতেছে। এখন একটু কম সময় বৃষ্টি হবে না, রাস্তাটা খারাপ, আবহাওয়া খারাপ, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। যে কোনো বৃষ্টি চলে আসবে না, যে কোনো বৃষ্টি চলে আসবে। চলো প্যাকেটিং করে ফেলি গোপ্রো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ফোন করবেন, দোয়া করবেন। ওয়াচ এক্সচেঞ্জ করছে, তোমার গোপ্রো ওয়াটারপ্রুফ নাই, ওয়াটারপ্রুফ কিনলাম, ওয়াটারপ্রুফ কেস আনি নাই। ও এক্সচেঞ্জ করছে, ওর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দে। কি সমস্যা? বুঝলাম না, শুনতে আবার গাড়ি ফেলাইস। কি সমস্যা ভাই? আবার কি হয়েছে বুঝলাম না আমি। কি সমস্যা? কে রাইড করতেছিল? কে রাইড করতেছিল? কার সাথে? কার সাথে ইয়া করছে? হেলমেটে তো ভাঙি আছে তোমার। ভাঙে নাই, এটা লাগান যাবে। ব্যথা হয়েছ? তোমার কাহিনী আমি বুঝলাম না, তোমার কি সমস্যা? ওই যে আমার লাগা দিচ্ছে, আমি বুঝলাম না আজকে কাহিনীটা কি। আমাদের আছে কুফার দিন নাকি? সুন্দর ভাই আবার অ্যাক্সিডেন্ট করলো, বাট তেমন কিছু হয় নাই। রাস্তা স্লিপের কারণে ওখানে পানি ছিল, তো ব্রেক মারার কারণে হালকা পড়েছে, লম্বা ব্রেক হয়ে গেছে। সাইডে চলো, সাইডে চলো, চাটা খাবো, চাটা খাবো। আর আগে বসি ভাই কতক্ষণ, তারপরে যাবো, সমস্যা নাই।